ভিউয়ার্স, আজকে আমি করতে চলেছি বাচ্চাদের মনপছন্দ একটি স্ন্যাক্সের আইটেম, সেটা হচ্ছে চিকেন ডোনাট। চিকেন ডোনাট করার জন্য এখানে প্রথমে আমি একটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি আমি চিকেনের কিমা। আমি কিছুটা ছোট করে চিকেন কেটে নিয়ে এসেছি, সেগুলো আমি এবার সব এর ভেতরে দিয়ে দেব। চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। চিকেনগুলো পুরো কিমা করে নিতে হবে, ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার আমি এক এক করে সব ইনগ্রেডিয়েন্টসগুলো সবই ব্লেন্ডারেই আমি দিয়ে দিচ্ছি। 1 চা চামচ আমি দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন একসাথে বেটে রাখা হয়েছে। সাথে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, সাথে দিচ্ছি ব্ল্যাক পেপার, দিচ্ছি ছোট চামচের 1 চামচ গরম মশলা গুঁড়ো, সাথে দিচ্ছি জিরে গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো এবং ছোট চামচের 1 চা চামচ লঙ্কা গুঁড়ো। এই সব ইনগ্রেডিয়েন্টসগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে একটু ব্লেন্ড করে নেব। আর সাথে দিচ্ছি সামান্য নুন এবং একটি মিহি করে কেটে রাখা পেঁয়াজ। এই সব ইনগ্রেডিয়েন্টসগুলোকে এবার আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি এটাকে একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি। আমি ব্লেন্ডটা একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি। ভালোভাবে দেখুন, ব্লেন্ড কিন্তু হয়ে গেছে। আমি একটু সামনে নিয়ে দেখাচ্ছি। ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। এবার আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে মেখে নেব। আমি 3 পিস আলু এখানে দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব একটা গোটা ডিম, এবার ভালোভাবে হাতের সাহায্যে এগুলোকে মাখবো। তার আগে আমি এর মধ্যে সামান্য পরিমাণে ময়দা এবং কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার এবং ময়দাটা মাখার পরিমাণ অনুযায়ী দিতে হবে। কতটা আপনাদের আঠালো থাকলে তো ডোনাটটা বানানো যাবে না, তো ময়দা এবং কর্নফ্লাওয়ারটা ততটাই দিতে হবে যতক্ষণ না পর্যন্ত টাইট একটা শেপ আমাদের আসছে। পরিমাণ মতন আমি ময়দা নিয়ে নিলাম, একটু একটু করেই নেব, খুব একটা বেশি নেব না। যদি লাগে তাহলে পরে আমি দিয়ে দেব। এবারে হাতের সাহায্যে ভালোভাবে এই মিক্সচারগুলোকে আমি মাখিয়ে নেব। মাখানোটা কিন্তু খুব একটা টাইট হতে হবে না, হাতে যাতে মন্ড আমরা করতে পারি সেইভাবে আমাদেরকে মাখানোটা করতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারের মধ্যেও কিন্তু, যদি আপনাদের বড় ব্লেন্ডার থাকে তাহলে ব্লেন্ডারের মধ্যেও একবারে সব দিয়ে এইভাবে মেখে নিতে পারেন। দেখুন মন্ডটা মেখে নিয়েছি। এবারে আমি একটি আলাদা পাত্র নিয়ে নিচ্ছি।
এবারে হাতে সামান্য তেল আমি মাখিয়ে নিলাম, কারণ এগুলো যখন আমি হাতের মধ্যে কাবাবের মতো যখন পাকাবো তখন কিন্তু হাতে লেগে যেতে পারে। আমি নিয়ে নিলাম। হাতে এরমভাবে কাবাবের মতো করে নিতে হবে। নিয়ে হাতের সাহায্যে এইভাবে একটুখানি গোল একটা শেপ দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এরমভাবে আমি শেপটা দিয়ে নিলাম। লক্ষ্য রাখবেন যেন কোনো দিক ফেটে না যায়। এবারে এইগুলো এক একটা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে এরম করে সব সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছি। এইভাবে আমি কয়েকটা করে নিচ্ছি। এইভাবে আমি করে করে সবকটাকে সাজিয়ে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমি করে রেখে দিয়েছি। এবারে আপনারা এরকম একটা ঢাকনা নিতে পারেন, নিয়ে ঠিক মাঝামাঝি এরমভাবে ঢুকিয়ে দিয়ে আস্তে করে ভালোভাবে কেটে জিনিসটাকে একটা গর্ত করে দিতে হবে। এরমভাবে দিয়ে উপর দিয়ে আস্তে করে এরমভাবে তুলে এটাকে জাস্ট নিচ দিয়ে ফেলে দেবেন, তাহলে কিন্তু ডোনাটের শেপটা এসে যাবে। এবারে এইটাকে এরমভাবে আমি ফার্স্টে দেব ডিমে। এরমভাবে দিয়ে আমি একবার মিশিয়ে দিচ্ছি ডিমটা দিয়ে। দিয়ে আমি আস্তে করে এবার হাতের সাহায্যে তুলে নেব, নয়তো কিন্তু ফেটে যাবে। তুলে সেটাকে আমি ব্রেড ক্রাম্বসে দিয়ে দিলাম। ব্রেড ক্রাম্বসে দিয়ে এবারে এরমভাবে ব্রেড ক্রাম্বস দিয়ে ভালোভাবে কোট করে দেব। ভালোভাবে ব্রেড ক্রাম্বস দিয়ে মুড়িয়ে ব্রেড ক্রাম্বসটাকে আমরা ঝেড়ে নেব। ঝেড়ে নিয়ে এরমভাবে করে রেখে দেব। এইবারে কিন্তু আমাদের চিকেন ডোনাটস কিন্তু পুরোপুরি রেডি। এইভাবে আমি সবকটা বানিয়ে নিচ্ছি। আগে দেখুন ভিউয়ার্স, আমি সবকটা ডোনাট কিন্তু বানিয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, 10 মিনিটের জন্য আমি নর্মাল ফ্রিজারে এটাকে একটুখানি সেট হতে রেখে দেব। যতক্ষণ সেট হবে ততক্ষণ আমি কড়াইতে তেলটা গরম করতে বসিয়ে দেব। দেখুন 10 মিনিট বাদে আমি ফ্রিজ থেকে বের করেছি, সব কিছু সুন্দর সেট হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের তেলের মধ্যে গ্যাসটা সিম করে একটা একটা করে ছেড়ে দেব। আমি একটা ডোনাট তেলে ছেড়ে দিয়েছি। এইভাবে গ্যাস সিম করে ভালোভাবে ফ্রাই করে নেবেন। গ্যাস যদি হাই ফ্লেমে থাকে তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, সেই জন্য গ্যাস সিম করে ভালোভাবে ফ্রাই করতে হবে। দেখতে পাচ্ছেন এইভাবে টাইম নিয়ে ধৈর্য ধরে প্রত্যেক কটি ডোনাট ভেজে নেবেন। এক পাশটা দেখুন ফ্রাই হয়ে গেছে পিছন দিকটা। এবার আমি
হালকা করে উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে এবার ওই পাশটাকে ফ্রাই হতে দিচ্ছি। দেখুন পুরোটা ভালোভাবে ফ্রাই হয়ে গেছে, অপোজিটটাও দেখিয়ে দিচ্ছি। এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি ডোনাটসগুলোকেও ফ্রাই করে নিচ্ছি। সো ভিউয়ার্স, আমাদের চিকেন ডোনাটস কিন্তু রেডি। সো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। ফিরে আসবো আবার নানা রকম রেসিপিস নিয়ে।